আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যেখানে আছেন আশা করি সকলে ভালো আছেন। আমার যে চ্যানেলটি আছে আলমকার ব্লগ, আমার চ্যানেলে যারাই নতুন আছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন প্রতিদিন আপডেট নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর গাড়ির সম্বন্ধে কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ছবি আসছে পুরাতন ইউজ কার ক্রয়ের ক্ষেত্রে যে সকল বিষয়গুলি আপনি দেখে শুনে গাড়ি ক্রয় করবেন, তাহলে আপনার বিপদে পড়তে হবে না। প্রথমে যখনই গাড়ি ক্রয় করতে যাবেন প্রথমে চেক করে দেখবেন গাড়ির ফুল বডির অংশ কোথাও অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা, চ্যাসিসের অংশ বিশেষ অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা, ইঞ্জিন কন্ডিশন 100% ভালো আছে কিনা, সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে কিনা, দরজার বিট এবং ব্যাকডালার সামনে বনাট অরিজিনাল বিটগুলি আছে কিনা, পেপারস আপ টু ডেট আছে কিনা, নামটা আপনার নামে ট্রান্সফার হবে কিনা, এই সকল বিষয়গুলি যদি দেখে শুনে গাড়ি ক্রয় করতে পারেন তাহলে আপনার বিপদে পড়তে হবে না। সো ভিউয়ার্স, আমাদের যে শোরুম আছে, আমাদের শোরুমের লোকেশন এবং দামের ব্যাপারে আমি আলাপ আলোচনা করব ভিডিও শেষে। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি না টেনে টেনে ফুল ভিডিওটি দেখেন, তাহলে বুঝতে পারবেন যে গাড়িটি কতটুকু ভালো কন্ডিশনে আছে। আর আমার জাকির কার সেন্টার, আমরা কখনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি ক্রয় করি না। যখনই আমরা গাড়ি ক্রয় করতে যাই প্রথমে চেক করে গাড়ি ফুল বডির অংশ, তারপরে চেক করে ইঞ্জিনে কন্ডিশন 100% ভালো আছে কিনা, চ্যাসিসের অংশ বিশেষ কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা, সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে কিনা, দরজার বিটগুলি অরিজিনাল বিট আছে কিনা, আর নামটা আপনার নামে ট্রান্সফার হবে কিনা। সো ভিউয়ার্স, এই সকল বিষয়গুলি আমরা দেখে শুনে যদি মনে করি যে গাড়িটি 100% ওকে আছে, তখনই আমরা গাড়িটি ক্রয় করি। আমরা কোনো কাস্টমারকে ঠকাই না, আমরা নিজেরা ঠকি। ভিউয়ার্স, হ্যালো ভিউয়ার্স, আমি মাহাবলম আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আলমকার ব্লগে। সো ভিউয়ার্স, আমি আজকে যে গাড়িটি দেখাবো এই গাড়িটি হলো টয়োটা ভিস্তা, যার মডেল ইয়ার 1996, রেজিস্ট্রেশন 2000 সালে, সিসি 1800, ইএফআই ইঞ্জিন। এই গাড়িতে পাচ্ছেন অকটেন চালিত ইঞ্জিন এবং 60 লিটারের সিএনজি লাগানো কমপ্লিট একটা গাড়ি। এই গাড়ির ভিতরে এবং বাইরে যে কন্ডিশন রয়েছে সে কন্ডিশনগুলি তুলে ধরবো এবং সুন্দরভাবে ভিতরে এবং বাইরে গাড়িটি চ্যাসিসের অংশ সব আপনাদের সুন্দরভাবে রিভিউ দেওয়ার চেষ্টা করব। সো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করা যাক। সো ভিউয়ার্স, আমার এই গাড়িটির সামনের যে বডির অংশ বিশেষ একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে গাড়িটি কতটুকু ফ্রেশ কন্ডিশনে আছে। আমার এই গাড়িটি যখনই ক্রয় করছি পুরো ফুল গাড়িটি আমরা চেক করে নিয়ে আসছি। আমরা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি কিনি না। আমার জাকির কার সেন্টার কখনো মানুষকে ঠকায় না, আমরা নিজেরা ঠকি। সো ভিউয়ার্স, সামনের যে অংশ বিশেষ দেখতে পাচ্ছেন গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশনে, কোনো স্কেচ নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। 13 সিরিয়ালের গাড়ি। ভিউয়ার্স, ডান পাশের যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ এখনও অরিজিনাল আছে, আলহামদুলিল্লাহ ভালো। একটু খেয়াল করুন ভিউয়ার্স, ভিডিওটি না টেনে টেনে আপনাদের কাছে অনুরোধ গাড়িটি ফুল ভিডিওটি দেখেন। গ্রিল এখন অরিজিনাল আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে। বাম পাশের যে হেডলাইট ইন্ডিকেটার লাইট ইনশাল্লাহ ভালো আছে। সামনে একটু খেয়াল করে দেখেন, আমার এই গাড়িটি কোনো স্কেচ নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই ভিউয়ার্স।
একটু খেয়াল করলে বুঝতে পারবেন আমি একদম ছাদ পর্যন্ত দেখাচ্ছি। আমার এই গাড়িটি প্রতিটা গাড়ি আমি ফুল রিভিউ দেই ছাদ পর্যন্ত। একটু খেয়াল করলে বুঝতে পারবেন ভিউয়ার্স গাড়িটির অবস্থানটা কি। আমরা কখনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি কিনি না ভিউয়ার্স। বাম পাশের যে অংশবিশেষে একটু খেয়াল করলে বুঝতে পারবেন ভিউয়ার্স গাড়িটি কতটুকু ফ্রেশ কন্ডিশনে আছে। একটু খেয়াল করলে বুঝতে পারবেন ভিউয়ার্স কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো স্ক্র্যাচ নেই ভিউয়ার্স। একটু খেয়াল করুন তাহলে বুঝতে পারবেন। বাম পাশের যে অ্যালোরিংটা আলহামদুলিল্লাহ ভালো আছে, টায়ার আলহামদুলিল্লাহ ভালো। একটু খেয়াল করুন তাহলে বুঝতে পারবেন। বাম পাশের যে বডির অংশ বিশেষ একটু খেয়াল করুন ভিউয়ার্স, তাহলে বুঝতে পারবেন যে গাড়িটি কতটুকু ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন ভিডিওটি, একটু মনোযোগ দিয়ে দেখেন, একটু তাহলে খেয়াল করতে পারবেন ভিউয়ার্স। একটু খেয়াল করুন পিছনের যে অংশ বিশেষ আপনাদের দেখাচ্ছি ভিউয়ার্স, একদম ফ্রেশ কন্ডিশনে। একটু খেয়াল করুন তাহলে বুঝতে পারবেন যে গাড়িটি কতটুকু ফ্রেশ কন্ডিশনে আছে। আমি একদম ফ্রেশ কন্ডিশনে, আমার এই গাড়ি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো স্কেচ নেই। সামনে পিছনে গ্লাস অরিজিনাল, ইঞ্জিনে 100% ভালো আছে, পেপারস আপ টু ডেট। আমার এই গাড়িটি টয়োটা ভিস্তা, যার মডেল 1994, রেজিস্ট্রেশন 2000 সালে, 1800 সিসির গাড়ি ভিউয়ার্স। এই গাড়িটিতে পাচ্ছেন অকটেন চালিত ইঞ্জিন এবং সিএনজি গাড়িতে লাগানো কমপ্লিট একটা গাড়ি। ডান পাশের যে অংশ বিশেষ একটু খেয়াল করুন ভিউয়ার্স, তাহলে বুঝতে পারবেন যে গাড়িটি কতটুকু ফ্রেশ কন্ডিশনে আছে। একটু খেয়াল করুন ডান পাশের যে চাকা রিং আলহামদুলিল্লাহ ভালো আছে, চাকা অনেক ভালো। একটু খেয়াল করুন ভিউয়ার্স, তাহলে বুঝতে পারবেন যে গাড়িটি কতটুকু ফ্রেশ কন্ডিশনে আছে। কোনো আমার এই গাড়িটিতে কোনো স্কেচ নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। একটু খেয়াল করলে বুঝতে পারবেন ভিউয়ার্স। ডান পাশের যে চাকার অংশ বিশেষ আলহামদুলিল্লাহ ভালো আছে। আমি এখন আপনাদের ইন্টেরিয়রটা দেখাবো। আমার এই গাড়িটি আনকমন একটা দরজা ভিউয়ার্স, একটু খেয়াল করলে বুঝতে পারবেন গাড়িটি কতটুকু ফ্রেশ কন্ডিশনে আছে। ড্যাশবোর্ডের অংশ বিশেষ একটু খেয়াল করুন তাহলে বুঝতে পারবেন যে গাড়িটি কতটুকু ফ্রেশ কন্ডিশনে আছে। বাম দিকের যে প্যাডগুলি আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে আছে। একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে গাড়িটি কতটুকু ফ্রেশ কন্ডিশনে আছে। এসি কমপ্লিট করা গাড়ি ভিউয়ার্স, এসি কমপ্লিট আছে, সাথে পাচ্ছেন ডিভিডি অটো গিয়ারের গাড়ি ভিউয়ার্স। আমার এই গাড়িটি চাবিতে স্টার্ট হয়, একটু খেয়াল করুন তাহলে বুঝতে পারবেন। আমার এই গাড়িটি চাবিটা রিমোট, কিন্তু পুশ স্টার্ট না, আমার এই গাড়িটি চাবিতে স্টার্ট হয়। আমি এখন পিছনের সাইড দেখাচ্ছি ভিউয়ার্স, একটু পিছনে অংশ বিশেষ একটু খেয়াল করুন। আপনারা 5 জনে বসতে পারবেন আরামে ভিউয়ার্স। একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে গাড়িটি কতটুকু ফ্রেশ কন্ডিশনে আছে। বাম দিকের যে প্যাডটা একটু খেয়াল করুন, ড্যাশবোর্ডের অংশ বিশেষ একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে কতটুকু ফ্রেশ কন্ডিশনে আছে। আমি এখন ইঞ্জিনের অংশ বিশেষ ভিউয়ার্স একটু খেয়াল করুন তাহলে বুঝতে পারবেন যে ইঞ্জিন কন্ডিশনটা কী অবস্থানে আছে। একটু দেখাচ্ছি আপনাদের চ্যাসিসের অংশ, একটু খেয়াল করে দেখেন। আমি একটু গভীরে যাই, ইঞ্জিনের ভিতরে তো দেখা না খুব কষ্ট, তারপর আমি গভীরে গিয়ে দেখাচ্ছি যে ইঞ্জিনের যে পাশে খুঁটিগুলি একদম এখন অরিজিনাল আছে ভিউয়ার্স। যখনই পুরাতন ইউজ কার কিনবেন এই বিটগুলি চেক করে নেবেন ভিউয়ার্স। এই বিটগুলি যে চেক করে দেখবেন যে গাড়িটি অরিজিনাল বিট আছে কিনা। আপনারা যখনই পুরাতন ইউজ কার ক্রয় করবেন ভিউয়ার্স এই বিটগুলি চেক করবেন যে এই বিটগুলি অরিজিনাল আছে কিনা। এই বিটগুলি যদি অরিজিনাল থাকে তাহলে গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকবে না ভিউয়ার্স। একটু খেয়াল করে দেখেন এই বিটগুলি অরিজিনাল আছে কিনা। এই বিটগুলি যদি অরিজিনাল থাকে তাহলে গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকবে না। সো ভিউয়ার্স আমি এখন গাড়িটি আমার দামের ব্যাপারে আসবো। ভিউয়ার্স আমার যে শোরুমের ঠিকানা আমি এখনই আপনাদের বলে দিচ্ছি, ঢাকা মোহাম্মদপুর বুদ্ধিজীবী 2 নম্বর গেটের উল্টো পাশে MS জাকির কার সেন্টার। সো ভিউয়ার্স আমার এই গাড়িটি আস্কিং প্রাইস 5,50,000 টাকা। আপনারা আসেন, গাড়িটি দেখেন, যদি পছন্দ হয়
আলাপ আলোচনার মাধ্যমে আমরা দামটা কমে রাখবো। আমার এই গাড়িটি টয়োটা